गुड इवनिंग एवरीबॉडी। आज के एक टू लेट हलो, टेक्निकल फॉल्टर जन्य देरी हुई छे। अपनारा जदि चैनल प्रथम हुए थाकेन, सकल के सुलग्ना जी के फैमिलिर पक्ष थेके सकल के स्वागत जानाई। अपनारा जदि चैनल प्रथम हुए थाकेन ताहले अवश्य चैनल सबस्क्राइब करे पाशे थाका बेल आइकनटी प्रेस करबेन, जाते प्रतिदिन ये लाइव क्लासगुलो एवं लाइव भिडियो लाइव मक टेस्टगुलो शुरू कर ले आपनार नोटिफिकेशने आपनि जेन पे जान। चलुन आजकेर क्लास आरम्भ करी। आमि आगे चैप्टार तीनटी चैप्टार शेष करेछि, मैथेर नम्बर सिस्टेम डिविसिबिलिटी एवं फ्रैक्शन। आज के शुरू करब LCM एंड HCF लसागु एवं गसागु। चलुन सकले भिडियो लाइक कर दिन, आज के एक लेट हो सूतरा लाइक करार कथा जान ना और बोलते हैं। ओके चलुन LCM and HCF, okay? LCM and HCF माने की देखो, LCM प्रथम आमी बोली एटीर फुल फॉर्म होच्छे लिस्ट और लोएस्ट कॉमन मल्टीपल। बांग्लाय की बोलछे लघिष्ठ साधारण गुणितक। गुणितक लसागु। ओके एखन देखो गुणितक काके बोले। ओके मल्टीपल काके बोले, आगे मल्टीपल जानबो, तारपर साधारण कमन मल्टीपल आगे जानबो, मल्टीपल काके बोले, नेक्स्ट कमन मल्टीपल, तारपर लिस्ट कमन मल्टीपल। ओके मल्टीपल काके बोले, जदि कोनो संख्या अपर एक संख्या द्वारा सम्पूर्ण रूपे विभाज्य है ताहले सेई संख्याटिके ओई संख्याटिर गुणितक बला है। देखे नेब, देखुन गुणितक कि दुई, दुइयेर देखुन दुइयेर गुणितक कत, गुणितकेर संख्या होच्छे एकटी संख्यार गुणितकेर संख्या असीम, मने राखबेन शेष नेई। दुइये के दुई, दुइ दुइये चार, दुइ तीने छय, दुइ चार आठ, दस बारो, और तीनेर देखुन तीन दुइ छय नय पनेरो, सरी बारो पनेरो आठेरो आछे। ओके ताहले एई संख्यागुलो कि हबे, एई संख्याटिर गुणितक, एई संख्याटिर गुणितक हलो दुइयेर गुणितक हलो एगुलो, तीनेर गुणितक हलो एगुलो। एबार कमन मल्टीपल, कमन मल्टीपल कि, कमन मल्टीपल साधारण गुणितक। साधारण गुणितक काके बोले, एई दुई बा ततोधिक, दुई बा ततोधिक संख्यार मध्य, दुई बा ततोधिक संख्यार गुणितकगुलोर मध्य जे गुणितकगुलो कमन पाया जाबे सेगुलोकेई ओई संख्यागुलोर कमन मल्टीपल बा साधारण गुणितक बोले। ओके देखुन दुइयेर ताहले कि आछे, दुइयेर मध्ये देखुन एखाने आछे छय बारो, छय बारो, ताहले ए जतगुलो लिखेछि तार मध्ये ताहले एखाने कमन मल्टीपल कि पाया गेलो, छय एबं बारो। दुई एबं तीनेर कमन मल्टीपल कि पाया गेलो, ताहले छय एवं बारो। एबार देखुन कि बोलेछे लिस्ट और लोएस्ट,
লঘিষ্ঠ মানে সর্বা সব থেকে কম, সব থেকে ছোট, তাহলে এই দুই তিনের মধ্যে এখানে পাওয়া গেল ছয় এবং বারো। তাহলে ছয় এবং বারো এর মধ্যে সব থেকে ছোট যেটি, কমন মাল্টিপিলের মধ্যে যেগুলো যেটি সব থেকে ছোট সেটি হবে লোয়েস্ট কমন বা লিস্ট কমন মাল্টিপিল অথবা অর্থাৎ লসাগু। তাহলে এখানে তাহলে সব থেকে ছোট কোনটি? ছয়। তাহলে দুই ও তিনের লসাগু কত? ছয়। বোঝাতে পারলাম মাল্টিপিল, কমন মাল্টিপিল অ্যান্ড লিস্ট কমন মাল্টিপিল। ওকে, চলুন নেক্সট HCF বা গসাগুটা দেখব। ওকে, কি বলা হয়? হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। বা গসাগু সংক্ষেপে বলা হয়। ওকে, এবার দেখুন, ফ্যাক্টর কাকে বলে? গুণনীয়ক বা উৎপাদক। ওকে, ফ্যাক্টর বলে, ফ্যাক্টরের বাংলা হচ্ছে গুণনীয়ক বা উৎপাদক। একটি সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য, সম্পূর্ণরূপে ভাগ করা যায়, একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা সম্পূর্ণরূপে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাগুলোকে ওই সংখ্যাটির গুণনীয়ক বলে। দেখে নেব, দেখুন, পনেরোকে ভাগ করা যাবে কী দিয়ে? এক, তিন, পাঁচ, পনেরো। ওকে, তাহলে পনেরোর ফ্যাক্টর তাহলে কি? এগুলো। ওকে, আচ্ছা, এবার দেখছি কুড়ি, এক, দুই, চার, পাঁচ, দশ, কুড়ি, এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায়, তাহলে কুড়ির ফ্যাক্টর বা গুণনীয়ক বা উৎপাদক হলো এগুলো। তাহলে আগের মতনই কমন ফ্যাক্টর কি? এই পনেরো এবং কুড়ির মধ্যে যেটি আছে সেটি হবে, যে কমন যেগুলো আছে সেগুলো হবে সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে কি আছে? আমি আরেকটি নিই, ত্রিশ নিলে এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো, ত্রিশ। ওকে, দেখুন পনেরো এবং কুড়ির মধ্যে কমন ফ্যাক্টর কি আছে? পাঁচ। ওকে, তাহলে পনেরো এবং কুড়ির হচ্ছে যেটি হচ্ছে হাইয়েস্ট ফ্যাক্টর, একটিই আছে পনেরো এবং কুড়ির মধ্যে, একটিই আছে এটি হচ্ছে পাঁচ, হচ্ছে পনেরো এবং কুড়ির মধ্যে গসাগু হচ্ছে পাঁচ। এবার কুড়ি আর ত্রিশ, কুড়ি এবং ত্রিশের মধ্যে দেখুন কতগুলো আছে, দুই, আচ্ছা, পাঁচ, দশ। তাহলে দুই, পাঁচ, দশ আছে কুড়ি এবং ত্রিশের মধ্যে কমন ফ্যাক্টর, ঠিক আছে? কমন ফ্যাক্টর আছে কুড়ি এবং ত্রিশের মধ্যে, তিন, দুই, পাঁচ, দশ। এবার দুই, পাঁচ, দশের মধ্যে যে কমন ফ্যাক্টরগুলোর মধ্যে সবথেকে বড় যেটি হবে, বড় সংখ্যা যেটি হবে সেটি হবে ওই সংখ্যা দুটির বা ততোধিক সংখ্যার গসাগু। ওকে, তাহলে কুড়ি এবং ত্রিশের কী হবে? কুড়ি এবং ত্রিশের গসাগু তাহলে দশ। বোঝা গেল? এবার এখানে আরেকটি ভালো করে বুঝিয়ে দিই, মৌলিক উৎপাদক, প্রাইম ফ্যাক্টর, উৎপাদক যখন বলছি দেখেন প্রাইম ফ্যাক্টর। সকলে ভিডিওটিতে লাইক করুন, বারবার বলতে হয় প্লিজ সকলে ভিডিওটিতে লাইক করুন, অর্ধেকজন লাইক করেন না। দেখুন এবার হচ্ছে প্রাইম ফ্যাক্টর, প্রাইম ফ্যাক্টর কাকে বলে বা মৌলিক উৎপাদক? মৌলিক উৎপাদক, এই উৎপাদকগুলোর মধ্যে
এই উৎপাদক বা গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো আছে মৌলিক সেগুলি হচ্ছে এই সংখ্যাটির মৌলিক উৎপাদক। তাহলে এখানে কি আছে, দুই এবং পাঁচ, দুই এবং পাঁচ হলো মৌলিক উৎপাদক। তাহলে কুড়ির প্রাইম ফ্যাক্টর কত, দুই এবং পাঁচ। তেমনই পনেরোর হচ্ছে এক তিন পাঁচ পনেরো ফ্যাক্টরগুলো, তাহলে এখানে তিন এবং পাঁচ, তাহলে পনেরোর প্রাইম ফ্যাক্টর কত, তিন এবং পাঁচ। ওকে চলুন, বেসিক জানা হয়ে গেছে। আচ্ছা আরেকটি কথা, এইচসিএফকে আরও বলা হয় এইচসিডি, অনেক পরীক্ষায় থাকে এইচসিডি দিয়ে দেয় বা জিসিএম দিয়ে দেওয়া হয়, কিন্তু এইচসিএফেরই নাম হচ্ছে এইচসিডি এবং জিসিএম। এইচসিডি কি, হাইয়েস্ট কমন ডিভিসর, আর জিসিএম হচ্ছে গ্রেটেস্ট কমন মেজার। ওকে এগুলো জেনে রাখুন, কারণ অনেক পরীক্ষাতে এইচসিএফ এর বদলে এইচসিডি এবং জিসিএম দিয়ে দেয়, যেখানে হচ্ছে বুঝতে অসুবিধা হয় তাহলে এই এই টার্মটা কি করব, যেখানে ইংলিশে ইংলিশের ক্ষেত্রে। ওকে চলুন এবার সরাসরি প্রবলেমে যাওয়া যাক। আচ্ছা আমি আজকে কোশ্চেনগুলো হচ্ছে একটা টার্মেই লিখব, কোশ্চেনগুলো আমি আজ একটি টার্মেই লিখব, ইংলিশ টার্মে লিখব। আমি বাংলাতে মুখে বলে দেবো, যারা বাংলাতে আছেন তারা বাংলাতে লিখে নেবেন, ইংলিশ টার্মে লিখব, বাংলাতে বলে দেবো, বাংলা আপনারা লিখবেন যাদের দরকার। ওকে দ্য এলসিএম অফ টু নাম্বারস ইজ, প্রবলেম ওয়ান, দ্য এলসিএম অফ টু নাম্বারস ইজ 2079 অ্যান্ড দেয়ার এইচসিএফ ইজ টোয়েন্টি সেভেন, ওয়ান নাম্বার ইজ 189, ইফ ওয়ান নাম্বার is 189, find the other number. Okay, লসাগু দিয়ে দেওয়া হয়েছে, লসাগু দিয়ে দিয়েছে, লসাগু গসাগু দিয়ে দেওয়া আছে, এই লসাগু এবং গসাগু দিয়ে দেওয়া আছে, একটি সংখ্যা দিয়ে দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে অন্য সংখ্যা কি করে বের করবেন, লিখুন সংখ্যা দুটির গুণফল, সূত্র এটি, সংখ্যা দুটির গুণফল ইকুয়াল টু সংখ্যা দুটির লসাগু ইন্টু সংখ্যা দুটির গসাগু, সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু সংখ্যা দুটির গুণফল। ওকে তাহলে কী হবে, লসাগু ইন্টু গসাগু, তাহলে 189 ইন্টু এক্স ধরলাম একটি সংখ্যা, তাহলে কত, 2079 ইন্টু 27 অর এক্স ইকুয়াল টু 189। দুশো সাতানব্বই, ওকে
297। তাহলে কি হলো, প্রোডাক্ট অফ দ্য টু নাম্বারস, প্রোডাক্ট অফ টু নাম্বারস ইকুয়াল টু LCF অফ নাম্বারস ইনটু GCF অফ দিস নাম্বারস। ওকে, দুটি সংখ্যা দুটির গুণফল ইকুয়াল টু সংখ্যা দুটির লসাগু ইনটু সংখ্যা দুটির গসাগু। এইভাবে দেখবেন তিনটে ডেটা দেওয়া থাকবে, তিনটে ডেটা দেওয়া থাকবে, একটি ডেটা থাকবে না, একটি ডেটা ওখান থেকে বের করতে হবে। ওকে, নেক্সট প্রবলেম চলুন। Find the greatest number which is fully divisible by, find the greatest number, find the greatest number which is fully divisible by and find the greatest number which is fully divisible by 35, 63 and 105। ওকে, বাই হুইচ, এটা হবে বাই হুইচ, ফাইন্ড দ্য গ্রেটেস্ট নাম্বার বাই হুইচ, by which Tesotti and Exopanch is fully divisible. Okay, কোন সংখ্যা দ্বারা 35, 63 এবং 105 কে সম্পূর্ণরূপে বিভাজ্য করা যাবে? ওকে, কোন সংখ্যা দ্বারা 35, 63 এবং 105 কে সম্পূর্ণরূপে বিভাজ্য করা যাবে? এটি হবে এই তিনটি সংখ্যার গসাগু, এই তিনটি সংখ্যার গসাগু, এই তিনটি সংখ্যার গসাগু। লিখুন যে কোনো তিনটি সংখ্যা, এটি তিনটি সংখ্যা বা চারটি সংখ্যা, যে কোনো তিন বা ততোধিক সংখ্যার দ্বারা এখানে এটি প্রযোজ্য, যে এক্স ওয়াই জেড যদি তিনটি সংখ্যা হয় তাহলে যে সংখ্যা দ্বারা, যে সব থেকে বড় সংখ্যা দ্বারা, বৃহত্তম সংখ্যা দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে সেটি হবে এই তিনটি সংখ্যার গসাগু। ওকে, হ্যাঁ, সাত সকলেই করেছেন, তিনটি সংখ্যার গসাগু। মৌলিক উৎপাদক দিয়ে ভাঙব, দেখুন। ওকে, হয়ে গেছে, তাহলে মৌলিক উৎপাদক দিয়ে ভেঙেছি সাত, তাহলে সাত হচ্ছে গসাগু, তাহলে সাত গসাগু। অতএব এখানে হচ্ছে নাম্বারটি যেটি দিয়ে হচ্ছে ডিভাইড করা যাবে সেটি হচ্ছে সাত। বোঝা গেল? আরেকবার কোশ্চেনটি, আচ্ছা বাসব দাস, আরেকবার কোশ্চেনটি হচ্ছে 35, 63 এবং 105 কে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সম্পূর্ণরূপে ভাগ করা যাবে? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 35, 63 ও 105 এই তিনটি সংখ্যা সম্পূর্ণরূপে বিভাজ্য বাংলায়? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 35, 63 এবং 105 এই তিনটি সংখ্যা সম্পূর্ণরূপে বিভাজ্য? চলুন নেক্সট।
নেক্সট, ফাইন্ড দ্য গ্রেটেস্ট নাম্বার হুইচ ডিভাইডস, ফাইন্ড দ্য গ্রেটেস্ট নাম্বার, ফাইন্ড দ্য গ্রেটেস্ট নাম্বার হুইচ হুইচ ডিভাইডস leaves leaves আমি এর আগের দিন বলে দিয়েছিলাম যে প্রত্যেকটি ইংলিশ এবং টার্মগুলোও বলে দিয়েছিলাম, ওকে রেসপেক্টিভলি কি বলেছে, ফাইন্ড দ্য গ্রেটেস্ট নাম্বার হুইচ ডিভাইডস 29, 60 এবং 103, 29, 60 অ্যান্ড 103, লিভিং রিমাইন্ডার্স 5, 12 অ্যান্ড 7 রেসপেক্টিভলি, ওকে। এটি কি হবে বলছে, কোনো বৃহত্তম সংখ্যা, কোন বৃহত্তম সংখ্যা যেটি ভাগ করে, যেটি ভাগ করে, ভাগ ডিভাইডস মানে ভাগ করছে, কোন বৃহত্তম সংখ্যা, একটি বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো যেটি ভাগ করে 29, 60 এবং 103কে, কি করছে ভাগ করলে, এই 29, 60 এবং 103কে ভাগ করলে কত রিমাইন্ডার রাখছে, রিমাইন্ডার মানে অবশিষ্ট বা ভাগশেষ রাখছে কত, 5, 12, 7 রেসপেক্টিভলি, রেসপেক্টিভলি মানে হচ্ছে একেবারে ক্রমে, ওকে। তাহলে 29 সময় হচ্ছে থাকবে 5, 60 সময় থাকবে হচ্ছে 12 এবং 103কে যখন ভাগ করবে ওই সংখ্যাটা একটি সংখ্যা দ্বারাই তখন হচ্ছে 7 হবে। তো এটি হচ্ছে গ্রেটেস্ট নাম্বারটি বের করতে বলেছে, নাম্বারটি কত, এটি হবে, এটি হবে ধরে রাখুন এটি হচ্ছে এক্স, এটি ওয়াই, এইটিকে ওয়াই ধরুন, এটি হচ্ছে জেড এবং এগুলো হচ্ছে এ বি সি, ওকে এ বি সি। তাহলে হবে এক্স মাইনাস এ, এক্স মাইনাস এ, ওয়াই মাইনাস বি অ্যান্ড জেড মাইনাস সি এর গসাগু এক্ষেত্রে। বোঝা গেল গ্রেটেস্ট নাম্বার কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 29, 60 এবং 103কে ভাগ করলে 5, 12 এবং 7 ভাগশেষ থাকবে, রিমাইন্ডার থাকবে, ওকে। হ্যাঁ, বাংলাও তো বলে দিচ্ছি দেখুন না, তাহলে এই তিনটের গসাগু, তাহলে এখানে তাহলে কী হবে, 29 মাইনাস 5 মানে হচ্ছে 24, আচ্ছা 60 মাইনাস 12 হচ্ছে 48, আর 103 মাইনাস 7 96, তাই তো, এখানে দেখাই যাচ্ছে একেবারে 12 হবে, 24 দুগুণে 48, সরি 24 হবে, আর 24 দিয়ে দেখুন না, 24 দিয়ে 96কে 4, 24-এ 96, তাহলে কত হলো, কত উত্তর হলো, নির্ণয় গসাগু হলো 24। অতএব দ্য গ্রেটেস্ট নাম্বার, দ্য রিকোয়ার্ড, যারা মেনের জন্য প্রিপারেশন নিচ্ছেন দেখুন এগুলো লিখতে হবে কিন্তু নিচে, দ্য রিকোয়ার্ড গ্রেটেস্ট নাম্বার, গ্রেটেস্ট নাম্বার ইস 24, ওকে। চলুন নেক্সট, ডেসক্রিপটিভ এভাবেই হবে, ডেসক্রিপটিভও এভাবেই হবে, ডেসক্রিপটিভে লিখে লিখে করতে হবে, পুরো নিয়মটা লিখে লিখে করতে হবে, যে নিয়মটা বলছি ওই নিয়মটা শুধু লিখে লিখে করতে হবে। চলুন নেক্সট, প্লিজ ভিডিওটি সকলে শেয়ার, সকলকে শেয়ার করার জন্য অনুরোধ করছি, প্লিজ ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। হোয়াট ইজ দ্য গ্রেটেস্ট নাম্বার দ্যাট উইল ডিভাইড, হোয়াট ইজ দ্য গ্রেটেস্ট নাম্বার
greatest number that will divide leaving the same remainder in each case. কি বলা হচ্ছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এই 99 123 এবং 183 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, সেম রিমাইন্ডারস, একই ভাগশেষ। যারা বাংলায় আছেন তারা লিখুন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 99 123 এবং 183 কে ভাগ করলে প্রত্যেককে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। ওকে, চলুন ধরুন, এটি ধরুন এ, এটি ধরুন বি, এটি ধরুন সি। ওকে, তাহলে এক্ষেত্রে হবে বি মাইনাস এ, বি মাইনাস এ অ্যান্ড সি মাইনাস বি এর গসাগু। বোঝা গেল? বি মাইনাস এ অ্যান্ড সি মাইনাস বি এর গসাগু। যারা ডেসক্রিপটিভে আছেন, অনেকেই ডেসক্রিপটিভে আছেন, তারা কিন্তু আমি যেভাবে নিয়মটি বলছি এই নিয়মটি প্রথমেই লিখবেন। আমরা জানি বা নিয়মে আছে, এইভাবে লিখতে হবে। লিখে নিয়মটি পুরোটি লিখে তারপর আরম্ভ করতে হবে, অতএব শর্তানুসারে। ওকে, বি মাইনাসে তাহলে এখানে কি আছে, 123, 123 99 আর 123 থেকে 183 থেকে 123 কত হচ্ছে, 60। তাহলে 24 আর 60, 24 এবং 60 এর গসাগু কত হচ্ছে, 12। তাহলে অতএব কোনটি দ্য গ্রেটেস্ট নাম্বার, অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা, ১২। নির্ণেয় বৃহত্তম সংখ্যা 12। ইংলিশেও বলতে হবে, বাংলাতেও বলতে হবে। এখানে ডেসক্রিপটিভ আছে, রেলের আছেন, টেটের আছেন, সবাই দেখছেন। আর সবার হচ্ছে এই কতকগুলো আছে, কত সিলেবাসটা পুরোটা কিন্তু সবার বেশিরভাগই হচ্ছে এক আছে। সুতরাং ইংলিশেও বলতে হবে, বাংলাতেও বলতে হবে, আমি তো দুটোতেই বলছি, আপনাদের অসুবিধে কি? ওকে, তাহলে 12। চলুন পরেরটি, নেক্সট। আমি যদি সবার কথা না ভাবতাম, আমি একটি ল্যাঙ্গুয়েজেই শিখিয়ে দিয়ে বেরিয়ে যেতাম, যেটি সবাই করে। সাধারণত সবাই এরকমই করে, যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে শিখিয়ে দিয়ে বেরিয়ে যায়। নেক্সট, ফাইন্ড দ্য গ্রেটেস্ট নাম্বার আপনারাও সবার কথা ভাবুন, আমি সবার কথা ভাবছি, আপনারাও সবার কথা ভাবুন পাশাপাশি। যে আপনি শুধু অন্য পরীক্ষা দেবেন, আপনার বাংলা লাগবে, আপনার ইংলিশ লাগবে, সেটা করলে হবে কি বলুন? এই প্ল্যাটফর্ম সবার জন্য। হুইচ ডিভাইডস
leaving remainder 5 in each case. Find the greatest number which divides 261, 933, 1381 leaves remainder 5 in each case. কি বলছে? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, বাংলায় লিখুন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 261, 933 এবং 1381কে ভাগ করলে সব ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকবে? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 261, 933 এবং 1381কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 ভাগশেষ থাকবে? প্রশ্ন, ওকে? চলুন, এক্ষেত্রে হবে, এটি ধরুন x, এটি ধরুন y, এটি ধরুন z, ওকে, এবং এটিকে ধরুন a, তাহলে এক্ষেত্রে হবে x মাইনাস a, এখানে নিয়মটি হবে x মাইনাস a, y মাইনাস a অ্যান্ড z মাইনাস a এর গসাগু। কি হবে, বোঝা গেল? এক্স ওয়াই জেড ধরলাম, এটা হচ্ছে এ, এক্স মাইনাস এ, ওয়াই মাইনাস এ অ্যান্ড জেড মাইনাস এ এর গসাগু। তাহলে 261 মাইনাস 5 তাহলে কত হচ্ছে 256, 256 933 মাইনাস 5 928, ওকে। তিন বড় হয়ে যাচ্ছে, দেখি 256, 928, 1376, গসাগু করি, মৌলিক উৎপাদক দিয়ে ভাঙি, দেখি বত্রিশ, ষোলো, দুই ষোলো, ছয় দুগুণ পাঁচ দুগুণ দশ, দুই, এটা হবে হচ্ছে লাস্টেরটি হবে, লাস্টেরটি হবে, দেখুন দুই দিয়ে করছি, ষোলো, আঠান্ন, ছিয়াশি, আট দুগুণে ষোলো, উনত্রিশ, দেখুন তাহলে এটি আর যাবে না, এটি আর কোনো মৌলিক উৎপাদক দিয়ে যাবে না, তাহলে মৌলিক উৎপাদক কতগুলো হয়েছে, ভাজক, ভাজক এগুলো, এই ভাজকগুলো নেব, ঠিক আছে, মৌলিক উৎপাদক দিয়ে ভাঙলাম, এই ভাজকগুলো নেব, তাহলে দুই দুয়ে চার, দুয়ে আট, দুয়ে ষোলো, দুই বত্রিশ, ওকে, তাহলে কটা দুই হয়েছে, পাঁচটা দুই, তাহলে দুই দুয়ে চার, দুয়ে আট, দুয়ে ষোলো, দুয়ে বত্রিশ, তাহলে নির্ণেয় গসাগু হচ্ছে বত্রিশ, সুতরাং তাহলে গ্রেটেস্ট নাম্বার হচ্ছে বত্রিশ, ওকে, তাহলে গ্রেটেস্ট নাম্বার হলো বত্রিশ। চলুন নেক্সট, অনেকেই করে নিয়েছেন, চলুন যারা পরে এসেছেন তারা আবার ভিডিওটি দেখবেন, কোন কোন ক্লাসের জন্য আমি প্রথমে সবই বলেছি, আইসিডিএস এর মেনেও তো, আইসিডিএস এর মেনে, সুপারভাইজার মেনেও তো এটি লাগবে। নেক্সট, ফাইন্ড দ্য লিস্ট নাম্বার হুইচ ওয়েন ডিভাইডেড বাই, ফাইন্ড দ্য লিস্ট নাম্বার, লিস্ট নাম্বার হুইচ
when divided by leaves the remainders and 31 respectively. ওকে, বাংলাটি বলে দিচ্ছি, কোন ক্ষুদ্রতম সংখ্যা, সংখ্যাকে 24, 32 এবং 36 দ্বারা ভাগ করলে, ক্রমে 19, 27 এবং 31 ভাগশেষ থাকবে প্রতিক্ষেপ। ওকে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 24, 32 এবং 36 দিয়ে ভাগ করলে ক্রমে 19, 27 এবং 31 ভাগশেষ থাকবে। দেখুন, এটি ধরুন এক্স, এটি ওয়াই, এটি জেড। ওকে, এটি ধরুন এ, বি, সি, বোঝা গেল? এবার হবে এই যে সংখ্যাটি, এই ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, এটি হবে এক্স ওয়াই জেড এর, এক্স ওয়াই ও জেড এর লসাগু, মাইনাস কে। আচ্ছা, কে কি, কেটাকে আবার ডিনোট করতে হবে, কেটা কি, কে ইকুয়াল টু, কে হচ্ছে এক্স মাইনাস এ, কে সমান হচ্ছে এক্স মাইনাস এ সমান ওয়াই মাইনাস বি ইকুয়াল টু জেড মাইনাস সি। বোঝা গেল? এক্স ওয়াই জেড এর লসাগু মাইনাস কে, কেটা কি, কেটা বুঝিয়ে দিয়েছি আগে, এক্স মাইনাস এ সমান ওয়াই মাইনাস বি সমান জেড মাইনাস যদি সি সমান কে হয়। দেখুন, এখানে 24 - 19 - 5, 32 - 27 - 5, 36 - 31 - 5। ওকে, তাহলে কে আমি পেয়ে গেলাম, কে হচ্ছে কি, কে সমান মানে এই তিনটেই সমান হতে হবে, সেটির মান হচ্ছে, সেটিকে বলা ডিনোট করছি কে দিয়ে, তাহলে তিনটি হচ্ছে পাঁচ, তাহলে এক্স মাইনাস এ ইকুয়াল টু ওয়াই মাইনাস বি ইকুয়াল টু জেড মাইনাস সি, তাহলে এটি হচ্ছে কে, তাহলে এক্স ওয়াই জেড এর আমি লসাগু করবো 24, 32, 36। ওপরটা লেখা হয়ে গেছে, আমি এখানে মুছছি, ক্লিন করছি। ওকে, তিন তিনে নয় দিয়ে, 18 দিয়ে, 36 দিয়ে, 18, 2 2 4 2 8, 8
চারে বত্রিশ, বত্রিশ ইন্টু নয়, তা বত্রিশ ইন্টু নয়, নয় দিয়ে আঠারো, আঠারো থেকে এক, তিন নয় সাতাশ থেকে আঠাশ, তাহলে দুশো অষ্টআশি, দুশো অষ্টআশি মাইনাস পাঁচ, দুশো অষ্টআশি মাইনাস পাঁচ দুশো তিরাশি, তাহলে নির্ণয় সংখ্যা, দ্য রিকোয়ার্ড গ্রেটেস্ট নাম্বার, নির্ণয় বৃহত্তম সংখ্যা, তাহলে কোনটি, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, সরি, দ্য রিকোয়ার্ড লিস্ট নাম্বার, তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দুশো তিরাশি। ওকে, বোঝা গেল? কে একশো দুই করেছেন? একশো দুই সোমনাথ, সোমনাথ পুরকাইত। একশো দুই কেন হবে, একশো দুই কেন হবে দেখুন একটু, দেখুন দুশো অষ্টআশি হচ্ছে, দুশো অষ্টআশি মাইনাস পাঁচ তাহলে দুশো তিরাশি। ওকে, সকলে বুঝতে পারছেন তো? চলুন নেক্সট। ফাইন্ড দ্য লিস্ট নাম্বার হুইচ ওয়েন ডিভাইডেড বাই, ফাইন্ড দ্য লিস্ট নাম্বার, লিস্ট নাম্বার হুইচ ওয়েন ডিভাইডেড বাই, ডিভাইডেড বাই লিভস দ্য অ্যাস রিমাইন্ডার্স ইন ইচ কেস। ওকে, বলছে বাংলার, বাংলায় বলে দিচ্ছি, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, সরি, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চব্বিশ, ত্রিশ এবং চুয়ান্ন দ্বারা ভাগ করলে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চব্বিশ, ত্রিশ এবং চুয়ান্ন দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকবে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চব্বিশ, ত্রিশ এবং চুয়ান্ন দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট বা ভাগশেষ থাকবে। বোঝা গেল? লিখে নিন। দেখুন, এটি x ধরুন, এটি y, এটিকে z ধরুন, আর এটিকে ধরুন a। ওকে, তাহলে এখানে নির্ণয় সংখ্যা হবে, এখানে রিকোয়ার্ড নাম্বার, রিকোয়ার্ড লিস্ট নাম্বার হবে x, y ও z এর লসাগু প্লাস a। বুঝতে পারলাম? x, y ও z এর লসাগু প্লাস a। তাহলে দেখুন, তাহলে চলুন, চার পাঁচে কুড়ি, দুই নয় দিয়ে আঠেরো, তিনে চুয়ান্ন, চুয়ান্ন দিয়ে একশো আট, হাজার আশি, হাজার আশি প্লাস পাঁচ ইকুয়াল টু হাজার পঁচাশি। ওকে, বোঝা গেল? এই যতগুলো শেখালাম, যতগুলো শেখালাম, দেখুন একদিকে শর্টকাটও আপনারা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে, আর ডেসক্রিপটিভ ম্যাথে বারবার বলছি আগে লিখবেন, আমরা জানি বা নিয়মে আছে। ওকে, প্রথমে ওই যে নিয়মগুলো, ওই জন্য আমি নিয়মগুলো এক্স, ওয়াই, জেড এইভাবে আমি ডিনোট করে করে গেলাম, লিখবেন এবং লাস্টে অবশ্যই লিখবেন দ্য রিকোয়ার্ড লিস্ট নাম্বার অর দ্য রিকোয়ার্ড গ্রেটেস্ট নাম্বার, যেটি চাওয়া হবে প্রশ্নে। ওকে, আচ্ছা, আজকের ক্লাস এই পর্যন্তই, নেক্সট ক্লাস আগামীকাল সন্ধ্যে সাড়ে আটটায় ইংলিশের। ওকে, সন্ধ্যে সাড়ে আটটায়, একটু যদি লেট হয় আমি জানিয়ে দেব গ্রুপে,
এবার টেকনিক্যাল ফল্টের জন্য আপনাদের অনুরোধ করছি, টেকনিক্যাল ফল্টের জন্য হয়তো 2-5 মিনিট লেট হতে পারে, সেই জন্য খুব ব্যস্ত হয়ে পড়ার বা পার্সোনালি মেসেজ করার কোনো দরকার নেই, কারণ আমি টেকনিক্যাল ফল্টটা আমি ঠিক করব, আমি ক্লাসটা শুরু করব, একটু ওয়েট করতে পারেন। ওকে, মীর মনোয়ার হোসেন আগেরটার সঙ্গে এটা তফাৎ আপনি দেখুন, আপনি যে নিয়মগুলো লিখেছেন তার মধ্যেই দেখুন আর তফাৎ খুঁজে পেয়ে যাবেন। ওকে, চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি সবার। এবার কিন্তু একটা খুব ভীষণ একটা গোল্ডেন অপরচুনিটি আসছে যে সামনে কিন্তু অনেকগুলো আপকামিং পরীক্ষা আছে, সুতরাং সকলেই খুব ভালোভাবে পড়াশোনা করুন। ওকে, চলো ভালো থাকুন, শুভরাত্রি। হ্যাঁ, কালকে মক টেস্ট অবশ্যই হবে, কালকে মক টেস্ট যেমন আছে 7টার সময় 7টায় মক টেস্ট হবে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সিপাহী বিদ্রোহের চ্যাপ্টারের ওপর কালকের মক টেস্ট সকাল 7টায়। ওকে, এবং যে হচ্ছে মক টেস্টগুলো যে নিচ্ছি এগুলো তো কিন্তু ডিসকাশনও করছি, যেখানে হচ্ছে 2 নম্বর থেকে লেখা যাবে, 2-3 নম্বর পর্যন্ত লেখা যাবে, যেভাবে আমি ডিসকাশন করে দিচ্ছি। সুতরাং আপনারা ভাববেন না যে ডেসক্রিপটিভে আমরা মক টেস্টগুলোতে পার্টিসিপেট করবো না। ওকে, অনেক কিছু জানা যায় কিন্তু। চলুন,